বন্ধুরা দেখেন, আমাদের ন্যাচারাল সুন্দরটা আসলেই প্রকৃতভাবে অনেক অনেক ভালো লাগে। আওয়াজগুলো শুনতে পাচ্ছেন অবশ্যই, পাখির আওয়াজ। এবং এখানে ঘাসগুলো, পাশেই আবার অনেক বড় বড় বাঁশের গাছ। হ্যাঁ, এবং অনেক সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে আজকে সকালবেলা পাখিদের। এবং দেখেন, এদিকেও অনেকগুলো বাঁশ এবং তার পাশে একটা পুকুর আছে, খুব সুন্দর। বন্ধুরা, এই যে ভুট্টার গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা অনেক পছন্দ করেছিলেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।